হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, যেটি দেখতে পাচ্ছেন এখানে ড্রাই টেবিল পাখা রয়েছে, সেটি বিষয়ে আজকে আপনাদের কিছু বেসিক ধারণা দেব। এই ধরনের কাজ আমি আরও অলরেডি আমার অফিস স্টোন চ্যানেলে আপলোড করেছি, সেগুলো আপনারা দেখবেন যে কী কাজ হয়ে থাকে, সেগুলো আপনারা অবশ্যই ফলো করবেন ফার্স্ট টু লাস্ট। তাহলে এই ধরনের কাজে আমরা বর্তমান যে পাখাগুলো ব্যবহার করে থাকি, যে কেউ সিলিং পাখা হতে পারে, টেবিল পাখা হতে পারে, ড্রাই বিভিন্ন ধরনের পাখা বের হয়েছে, সেক্ষেত্রে আমরা এই ধরনের ইলেকট্রনিক্স সামগ্রী প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে এই প্রবলেম সম্বন্ধে অবশ্যই আমাদের ধারণা থাকতে হবে। প্রাথমিক যে কাজগুলো আমরা করে থাকবো সেগুলো অনেকে আমরা হয়তো জানি না, সেগুলো আজকে অক্ষয় সিস্টেম চ্যানেলে বলার চেষ্টা করব। এবং আমার অলরেডি যে ভিডিওগুলো রয়েছে সেগুলো অনেক বেসিক ধারণা রয়েছে, সেগুলো থেকে আপনারা এই ধরনের ভিডিও থেকে বেসিক ধারণা নিতে পারেন। সো বন্ধুরা, আপনারা সবাই অক্ষয় সিস্টেম চ্যানেলের সাথে থাকবেন এবং আজকের এই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট ফলো করবেন। আমরা এটি ফলো করব সবাই এবং ফার্স্ট টু লাস্ট দেখার চেষ্টা করব। তার সাথে আমরা যে স্টেপ বাই স্টেপ কাজগুলো রয়েছে সেগুলো করার চেষ্টা করব, কারণ স্টেপ বাই হলো প্রথম কী সমস্যা সেগুলো আমরা দেখাবো, তারপর এক এক করে প্রবলেম বিভিন্ন ধরনের হয়ে থাকে, একটি প্রবলেম বিভিন্ন ধরনের রূপ ধারণ করে থাকে, সেইগুলো আমরা খুঁজে বের করব স্টেপ বাই স্টেপ। আর এই ধরনের ভিডিওগুলো আমার অক্ষয় সিস্টেম চ্যানেলে আপলোড করা হচ্ছে অলরেডি, আমরা সেগুলো দেখে থাকবো, আমরা সবাই সেগুলো ফলো করবো। তাহলে অনেক বেসিক ধারণা ইলেকট্রনিক্স সম্পর্কে, টেকনোলজি সম্পর্কে আমরা নিতে পারবো। সো বন্ধুরা, আমি অনেক কথা বলে ফেলেছি। এখানে যে প্রবলেমটি রয়েছে এই পাখার ক্ষেত্রে, টেবিল পাখাটি, সেটি অলরেডি যখন আমরা কানেক্ট করি 250 ভোল্ট বিদ্যুতে, তখন কিন্তু পাখাটি ঘুরে না, অলরেডি শব্দ করে, ম্যাগনেটের যে কোন কোন শব্দ করে, সেই শব্দটি কিন্তু অনেক আপনাদের বাসা বাড়িতে যদি এরকম পাখা থেকে থাকে, সেক্ষেত্রে এই ধরনের শব্দ হলে সেগুলো কী কাজ করতে হবে সেগুলো আপনারা সবাই আজ এই ভিডিওতে আমি অক্ষয় সিস্টেম চ্যানেলে দেখানোর চেষ্টা করব, সবাই ফলো করবেন। আমরা এখন কাজে চলে যাব। আমরা এখন প্রথমেই এটির এসি লাইন যেটি, সেটি আমরা আমরা 1K মিটারে অ্যানালগ দিয়ে দেখব সেটির পালসটি অলরেডি আমরা এসি লাইনের যে কানেক্ট সেটি ঠিক দেখলাম, যে মিটারে অ্যানালগ রেজিস্ট্যান্সের যে মানটি দেখিয়েছে সেগুলো আপনারা জানতে হবে। তার আগে বলবো ভিউয়ার্সদের, আমি নিরাপত্তার জন্য এই ধরনের এসি লাইনের যে বৈদ্যুতিক কাজগুলো করতে গেলে আমাদের সবার নিরাপত্তা দরকার। সেক্ষেত্রে আমাদের ঘরে বা যারা এই ধরনের ইলেকট্রনিক্স কাজ করবো, যেখানে এই ধরনের কাজ করবেন, সেক্ষেত্রে বৈদ্যুতিক থেকে নিজেদের সেফটি করার জন্য আমাদের অনেক সেফটিমূলক বৈদ্যুতিক ব্যবস্থা রয়েছে, সেগুলো আমরা ব্যবহার করতে হবে। যেমন সার্কিট ব্রেকার লাগিয়ে নেবেন আপনাদের বাসা বাড়িতে, মিটারের পাশে বা যেখানে কাজ করবেন তার আগে, এবং সিরিজ লাইন ব্যবহার করে এই ধরনের কাজগুলো করে থাকবেন। আমার এখানে 200 ওয়াটের সিরিজ লাইন রয়েছে, 300 ওয়াটের। এই যে আমি সুইচটি দেখাচ্ছি সেটি হলো 200 ওয়াট, এটি হলো 100 ওয়াট। আমি কিন্তু এখানে কমিয়ে এবং বাড়িয়ে নিতে পারি। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন দুইটি সুইচ বন্ধ, আমার এখানে লাইটটিও বন্ধ, এবং আমি এখানে 100 ওয়াট দিব। দেখতে পাচ্ছেন আমি এখানে 2 পিনটি শর্ট করে রেখেছি। সিরিজ লাইন হলে এই ধরনের শর্ট করা থাকলে সিরিজ লাইনটি জ্বলে উঠবে, আপনারা খেয়াল করবেন। আমি লাগানোর সাথে সাথে 100 ওয়াটের বাল্বটি সেটি জ্বলে উঠবে। দেখতে পাচ্ছেন এখানে 100 ওয়াট জ্বলে উঠেছে। আমি যখন এখানে 200 ওয়াট দেবো তখন কিন্তু এটি লাগালে 200 ওয়াট অনেক ভালো হবে, দেখতে পাচ্ছেন একটি সিরিজ লাইন। যাই হোক, এই ধরনের বিষয়টি আমি বলার উদ্দেশ্য আপনাদের নিজেদের সেফটি রাখার জন্য, আর এই ধরনের কাজগুলো করার জন্য আপনারা অবশ্যই সিরিজ লাইন ব্যবহার করবেন। তারপর সবচেয়ে সেফটি রয়েছে
সেফটির জন্য সার্কিট ব্রেকার অবশ্যই লাগিয়ে নেবেন। সেই ক্ষেত্রে যে কোনো বৈদ্যুতিক শর্ট হলে সেটি আপনি নিজের নিরাপত্তা হবে। যাই হোক বন্ধুরা, আমি ধারণাটা আগে দিয়ে নিলাম, কারণ আমাদের সবার জীবনের মূল্য রয়েছে অনেক। সেক্ষেত্রে আপনারা সেই বিষয়গুলো অবশ্যই ফলো রাখবেন এবং সাবধানতার সাথে কাজ করবেন। আমরা যেহেতু ইলেকট্রনিক্সের কাজ করে থাকি, ইলেকট্রনিক্সের কাজগুলো বৈদ্যুতিকের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই, এগুলো অবশ্যই আপনারা খেয়াল করে কাজ করবেন। আমরা এখন লাইনটি লাগিয়ে নিতেছি যাতে করে পেটটি চলে কিনা। আমরা সেই ধরনের কাজটি করে নিব। আমরা এখন 100 ওয়াটের সিরিজ লাইনে লাগিয়ে নিব। দেখতে পাচ্ছেন কোনো লাইন নেই, শব্দটি মানে অলরেডি মোটরে কিন্তু শব্দ হচ্ছে কিন্তু লাইনটি ঘুরে না। যাই হোক, আমরা 300 ওয়াটে দিয়ে নিব। লাইনটি কিন্তু কাজ করতেছে না অলরেডি, আমি এখানে দেখতে পাচ্ছেন যে লাইনটি অলরেডি দেখতে পাচ্ছেন। যাই হোক, আমরা সেটি দেখলাম। এখন আমরা স্টেপ বাই চলে যাব। এখন প্রথম টেস্ট আমরা দিলাম এবং মিটার দিয়ে যে লাইনটি দেখিয়েছিলাম যে এসি লাইনটির প্রবলেম নেই, এখানে এসি লাইন ঠিক আছে। আমরা মোটরে যে প্রবলেম সেগুলো দেখার চেষ্টা করব, সবাই ফলো করবেন। আমরা এটি খুলে নিব। এবং আমরা এখানে যে পাতাটি রয়েছে সেটি কিন্তু এই যে লকটি সেটি বাহর সুন্দর করে কাজ করতে হবে। আমি যেভাবে খুলেছি ঠিক চেষ্টা করবেন এভাবে খোলার জন্য। আমরা এখানে দেখতে পাচ্ছেন যে এই লকটি, দ্বিতীয় লকটি খুলে নিব। এই লকগুলো যদি আপনি উলট পালট ঘুরান তাহলে সেক্ষেত্রে আরো টাইট হবে, সেগুলো বুঝতে হবে। কারেন্ট আইছে। এটা প্রথম হইব, আস্তে আস্তে প্রফেশনাল হয়ে গেলে পরে অত ভিডিও দিলাম নাকি। এটা তোমার ইলেকট্রিক কাজ জানো না, এই টেকনোলজিটা কাজ দেখে হবে, কারণ পুরা কাজটা কমপ্লিট করা কোন সময় সেগুলো নেই। আর তোমার এই যে কিছু ইয়ে আছে অ্যাপস এর কাজগুলো, এইগুলো 5-6 মিনিট কালা তো কাম দিচ্ছি না। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে সেগুলো খুলে নিয়েছি, আপনারা ঠিকভাবে খুলে নেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই দেখতে পাচ্ছেন নাটগুলো খুব সুন্দরভাবে রাখার চেষ্টা করবেন, সেগুলো পরবর্তীতে আমাদের দরকার হয়। আমরা এই লকটি খুলতে হবে।
ভিউয়ার্স, প্রত্যেকটি কাজ সুন্দরভাবে করার চেষ্টা করবেন এবং এখানে যে ধরনের কাজগুলো হয়ে থাকে এই ধরনের যেগুলো কাজ করবেন খুব সাবধানতার সাথে। এবং আপনারা যদি নতুন টেকনিশিয়ান হন সেক্ষেত্রে এখানে কাজগুলো ভালো করার চেষ্টা করবেন, কারণ এখানে কাস্টমার ভালো কাজ পেলে সেখানে আপনাদের যারা নতুন কাজ ভালো সার্ভিস দিতে পারবেন তাদের কাছে কাস্টমার অনেক সাপোর্ট নিয়ে আসবে এবং সাপোর্ট পাবেন আপনারা সবাই। সেক্ষেত্রে অবশ্যই নিজেদের সফলতা লাভ হবে। মোটরটা তো ভালো। যাই হোক, এখানে দেখতে পেলেন যে মোটরটি খুলে নিয়েছি অলরেডি। সেটি আমি এখন, তাছাড়া এখানে ক্যাপাসিটারটি রয়েছে। ক্যাপাসিটারটি অলরেডি খোলা রয়েছে, সেক্ষেত্রে আমরা প্রথম এটি চেঞ্জ করে দেখব যে এটি আসলে কাজ করে কিনা। আমরা স্টেপ বাই প্রথমে কাজ করব। যেহেতু এখানে শব্দ হয়, মোটরটি ঘুরতেছে না, কি কারণ সেগুলো আমরা খুঁজে বের করতে হবে। আমরা স্টেপ বাই কাজ করতে হবে। সেক্ষেত্রে আমরা এখন, যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন যে মোটরটি অলরেডি কিছু ফুলে গেছে, সেক্ষেত্রে এখানে ক্যাপাসিটরের যে ক্ষমতাটি রয়েছে সেই ক্ষমতাটি হয়তো এখানে কম থাকতে পারে। সেক্ষেত্রে এখানে ম্যাগনেট তৈরি কম করার কারণে মোটরটি কম ঘুরতে পারে, সেগুলো আমরা খেয়াল করতে হবে। তাহলে আমরা এই স্টেপ বাই স্টেপ যেহেতু কাজ করব, আমরা এতক্ষণ যে কাজগুলো করেছি সেগুলো স্টেপ বাই হয়েছে এবং এখানে আরেকটি স্টেপ কাজ করব। সেটি আমরা ক্যাপাসিটারটি এখান থেকে তারটি রিমুভ করে আমরা আরেকটি নতুন ক্যাপাসিটার এখানে বসানোর চেষ্টা করব। তারপর না হলে সেগুলো আরও স্টেপ বাই স্টেপ কাজ করার চেষ্টা করব। সবাই অবশ্যই 6 চ্যানেলের সাথে থাকবেন এবং ফার্স্ট টু লাস্ট ভিডিওগুলো দেখবেন। অবশ্যই আপনারা বেসিক ধারণাগুলো পেয়ে যাবেন এবং নিজেরা সেগুলো কাজ করতে সক্ষম হবেন। সো বন্ধুরা, সাথেই থাকবেন। কাজ করতেছি ভিডিও লাইন পরে দেব। আমরা এখানে এটি কেটে নিলাম এবং এখান থেকে কেটে নিলাম। ঠিক আছে। আমরা ক্যাপাসিটারটি মেপে দেখব যে এটি কীরকম ক্ষমতা রয়েছে, সেটি আমরা টেস্ট করব। সেগুলো আপনারা ফলো করবেন যে এটির ক্ষমতাটা কীরকম হতে পারে। এটি যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 450 ভোল্ট এসি, 50-60 হার্জ এবং এখানে দেখতে পাচ্ছেন যে 1.5 ইউএফ, 1.5 ইউএফ এগুলো সম্বন্ধে জানতে হবে। এগুলো বিষয়টা কি সেগুলো যদি আমরা
আমার চ্যানেলে পেয়ে যাবেন, সেগুলো হিসাব নিকাশ। সাথে থাকবেন সবাই। আমি স্টেপ বাই স্টেপ সব ধরনের ভিডিওগুলো টেকনোলজি সম্পর্কে দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা সবাই সাথে থাকবেন। আমরা এখন এই ক্যাপাসিটারটি যেহেতু এখানে ফুলে রয়েছে, সেক্ষেত্রে এখানে তার ক্ষমতা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেগুলো আপনারা জানতে হবে যে কোন ক্যাপাসিটার যদি ফুলে যায় সেক্ষেত্রে ক্ষমতা কমে, অনেক সময় সেটি ভালো থাকে, লেভেল ঠিক থাকে, কিন্তু তার যে ক্ষমতা ক্যাপাসিটি সেটি কিন্তু কমে যায়। সেগুলো আমরা বুঝতে হবে। অনেক সময় ক্যাপাসিটার মোটর কম ঘুরে, একদম স্লো ঘুরে, সেক্ষেত্রে আমাদের ক্যাপাসিটারের সমস্যা হয়, বুস্টের সমস্যা হয়। সেগুলো কিছু বেসিক ধারণা রয়েছে, সেগুলো আমরা বুঝতে হবে। সো বন্ধুরা, সবাই কথাগুলো অবশ্যই ফলো করবেন, সেগুলো থেকে আপনারা বেসিক ধারণা পাবেন। আপনাদের বাসা বাড়িতে এরকম যদি কোনো কাজ থাকে বা অন্যরা কাজ করে দিতে পারেন, সেগুলো আপনারা বুঝে শুনে কাজ করতে পারবেন। আমরা এখন ক্যাপাসিটারটি টেস্ট করব। সেক্ষেত্রে কীভাবে টেস্ট করতে হয়, যখন আপনি ক্যাপাসিটার দুটি লাইন হালকা হালকা করে নেবেন এবং এখানে যে লাল তারটি রয়েছে এবং কালারটি কালা এবং লালটি লাল তারে লাগিয়ে নেবেন এবং এসি লাইন দিবেন না, এখানে সিরিজ লাইন ব্যবহার করতে হবে এবং 100 ওয়াটের সিরিজ লাইন লাগবে। সেক্ষেত্রে যদি ক্যাপাসিটার মোটামুটি ভালো থাকে, সেক্ষেত্রে 100 ওয়াটে সেটি শো করবে। আর ভালো মান না থাকলে সেক্ষেত্রে সেটি কাজ করবে না। এখানে আমি অলরেডি 100 ওয়াটে লাগিয়ে নিয়েছি, কোনো ভ্যালু দেখাচ্ছে না, তার মানে এখানে এটির যে কাজ এবং এটি যদি পাওয়ার থাকে সেক্ষেত্রে এটি শর্ট হবে। এইভাবে একটি টার্মে স্ক্রুড্রাইভার নিয়ে শর্ট করে নেবেন, তাহলে একটি শব্দ হবে, তার মানে বোঝা যাবে সেটিতে ক্যাপাসিটির অংশ রয়েছে। এখানে কিন্তু কোনো ক্যাপাসিটি নেই। আমরা আবারও লাগিয়ে নিতেছি, 300 ওয়াটে দিলাম। যদি ক্যাপাসিটারটির ক্যাপাসিটি ভালো থাকে তাহলে একটি শর্ট হয়ে শব্দ হবে। সেক্ষেত্রে আপনারা এই ধরনের স্ক্রুড্রাইভার দিয়ে আপনারা স্ক্রুড্রাইভার যাতে হাত না লাগে প্লাস্টিকের উপর রেখে সেভাবে টেস্ট করবেন। এখানে ক্যাপাসিটি নেই। আমার হাতে একটি ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন 1.2, সেটি আমি এখন শর্ট করে নিব, সিরিজে দিয়ে নিব। আপনারা সবাই খেয়াল করবেন। দেখতে পাচ্ছেন আমি এই সিলিন্ডারটি লাগিয়ে নিয়েছিলাম এবং এটিকে শর্ট করব, দেখবেন কি শব্দ হয়। ঠিক এরকম একটি শব্দ হবে। তাহলে আমরা ক্যাপাসিটারটি চেঞ্জ করব। এখন এই ক্যাপাসিটারটি চেঞ্জ করব, এখানে লাগিয়ে নিব, তারপর আমরা আবার মোটরটি চালু দেবে, দেখব কি হয়। এখানে
আমরা এটিকে ভালোভাবে শর্ট করে নিতে হবে, তা না হলে শর্ট করবে। আমরা এখন মোটরটি আবার লাগিয়ে নেওয়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা, এখানে যে বিষয়টি দেখতে পেলেন যে এখানে ক্যাপাসিটরের প্রবলেম ছিল, যে ক্যাপাসিটরটি ছিল সেটির প্রবলেম। এই ক্যাপাসিটরটির কারণে মোটরটি পর্যাপ্ত পরিমাণ ক্ষমতা পায়নি এবং ক্যাপাসিটর যে ভোল্টেজটি পাওয়ার দরকার সেই ভোল্টেজটি এখানে ছিল না, যার কারণে মোটরটি এখানে ঘোরার সেই ক্ষমতা পায়নি। তো এখানে যে আমি ক্যাপাসিটরটি নতুন লাগিয়ে নিচ্ছি সেটির এম্পিয়ার ক্যাপাসিটি ঠিক আছে, যার কারণে এখানে ক্ষমতার সেটি ঘোরার চেষ্টা করতেছে। আমরা আবারও মোটরটি দেখতে পাচ্ছেন, মোটরটি ঘুরতেছে অলরেডি। ঠিক আপনারা এই অক্ষয় সিস্টেম চ্যানেলের আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি নতুন, তারা আমার অক্ষয় সিস্টেম চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নেবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আমি আজকের অক্ষয় সিস্টেম চ্যানেলের থেকে বিদায় নিব। তার আগে বলবো, আমার এই অক্ষয় সিস্টেম চ্যানেলে বিভিন্ন ধরনের টেকনোলজি কাজ করে থাকি, সেগুলো অলরেডি আমার এই অক্ষয় সিস্টেম চ্যানেলে আপলোড করা হয়েছে। সেগুলো আপনারা টেকনোলজি যাদের জ্ঞান ধারণা দরকার সেক্ষেত্রে সেখান থেকে নিতে পারেন। মোবাইল, অ্যান্ড্রয়েড, গ্যালাক্সি থেকে শুরু করে সকল ধরনের সেখানে টিপস রয়েছে, টেলিভিশনের কাজ সহ, এবং মোবাইল ফ্ল্যাশ, লক আনলক, পিনকোড কীভাবে সরানো যায় সেগুলো সম্বন্ধে এখানে আলোচনা করা হয়েছে। আপনারা সবাই অক্ষয় সিস্টেম চ্যানেলের সেইগুলো ভিডিওগুলো দেখে রাখবেন। অবশ্যই সেক্ষেত্রে আপনাদের উপকার আসবে এবং কাজ নিজেরা করতে পারবেন এবং নিজেরা সেগুলো দেখে যে কোনো আত্মকর্মস্থানে সৃষ্টি লাভ করতে পারবেন। সেগুলো আমি আরও টেকনোলজি বিষয়ে কাজ দেবো, সেগুলো আপনারা ভুলে বললে অবশ্যই নিজেরা কাজ সম্পর্কে দক্ষতা অর্জন করতে পারবেন। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও থেকে আমি অক্ষয় সিস্টেম চ্যানেল থেকে অক্ষয় কুমার বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ।